হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এই যে ইউএসবি কেবল দেখতে পাচ্ছেন, এই ইউএসবি কেবলের সাহায্যে কিভাবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে কিভাবে কম্পিউটারের সাথে লাগিয়ে, এই দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারের সাথে লাগিয়ে মোবাইলটাকে কম্পিউটার দিয়ে কন্ট্রোল করবেন কিভাবে। অর্থাৎ ইউএসবি কেবলের মাধ্যমে লাগালে মোবাইলটা আপনি এই কম্পিউটারের মাউস দিয়েই চালাতে পারবেন, কম্পিউটার থেকে কন্ট্রোল করতে পারবেন। ঠিক আছে, তো এটা আমি আপনাদের দেখাবো। তো এর জন্য প্রথমে কম্পিউটারে একটা সফটওয়্যার প্রয়োজন হবে, সেটা হচ্ছে এই যেখানে দেখতে পাচ্ছেন অন্ডারশেয়ার মিরর গো। এই সফটওয়্যারটা আপনাদের ইনস্টল করে নিতে হবে কম্পিউটারে। তো এই সফটওয়্যারটা আপনারা নেটে সার্চ করলে পেয়ে যাবেন। আমি এখন আমার এই মোবাইল ফোনটা কম্পিউটারের সাথে কানেক্ট করে দেখাবো এবং কম্পিউটার থেকে কন্ট্রোল করে দেখাবো। প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাদের মোবাইলে কি কাজ সেটা আপনাদের দেখাই। প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিং এ যাবেন। দেখুন আমি সেটিং এ যাচ্ছি, সেটিং এ যাবেন। তারপর নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাবাউট ফোন। এই যে অ্যাবাউট ফোন দেখতে পাচ্ছেন, অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার। ঠিক আছে, বিল্ড নাম্বারে আপনাদের 7 থেকে 8 বার পরপর ক্লিক করতে হবে। 1 2 3 4 5 6 7। দেখুন ক্লিক করার পর ইউ আর নাও এ ডেভেলপার। ঠিক আছে, তো এরকম একটা কমান্ড আপনাদের সামনে আসবে। তারপর আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আসছে ডেভেলপার অপশন। ঠিক আছে, ডেভেলপার অপশনে যেতে হবে। এখানে এবার এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন ইউএসবি ডিবাগিং, এই অপশনটা আপনাকে অন করতে হবে। আগে আপনার কম্পিউটার থেকে কি করতে হবে, এই যে কম্পিউটার আমি দেখাচ্ছি, আগে কম্পিউটার থেকে অবশ্যই আগে এই যে এই অন্ডারশেয়ার মিরর গো সফটওয়্যারটা ওপেন করতে হবে। ওপেন করার পর দেখুন এখানে ইউএসবি অথবা ওয়াইফাই দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। আমি ইউএসবি দিয়ে কানেক্ট করে দেখাচ্ছি। দেখুন ইউএসবি কেবলটা আমি মোবাইলের সাথে লাগাচ্ছি। ইউএসবি কেবলটা মোবাইলের সাথে লাগালাম। লাগানোর পর তারপরে আপনাকে যেটা করতে হবে, মোবাইল থেকে ইউএসবি ডিবাগিং অপশনটা অন করে দিতে হবে। তারপরে আপনাকে মোবাইল থেকে এখান থেকে ওকে করে দিতে হবে। ওকে করার পরে কম্পিউটারে দেখুন এরকম ইন্টারফেস দেখতে পারবেন। ঠিক আছে, দেখুন এখানে লোডিং হচ্ছে, একটু সময় লাগবে। এবার দেখুন এরকম আসার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন চেক ইট নাও, এখানে ক্লিক করবেন। আমার মোবাইলের স্ক্রিনটা কিন্তু কম্পিউটারে শো করছে। ঠিক আছে, দেখুন এই যে আমি হোমে আসতেছি, এই দেখুন কম্পিউটারে মাউস দিয়ে কাজ করতেছি, সেটা দেখা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কম্পিউটারের মাউস দিয়ে আমি যেটা করছি সেটা কিন্তু একসাথে মোবাইলের স্ক্রিনে হচ্ছে। ঠিক আছে, মানে মোবাইলটা আমি কম্পিউটার দিয়ে মাউস দিয়ে কন্ট্রোল করতে পারতেছি। ঠিক আছে, দেখুন তো এখান থেকে নিচ থেকে ব্যাকে আসতে পারবেন। তো এখানে স্লোটা দেখতে পাচ্ছেন আপনারা, স্লোটা কিন্তু আসলে আমার এই অনেক আগের মোবাইল, এটা আপনার সেজন্য মোবাইলটা স্লো, এই কারণে স্লো হচ্ছে। আবার আপনি যদি মোবাইলেও কাজ করেন তাহলে সেটাও কিন্তু কম্পিউটারে দেখা যাবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলটাকে কম্পিউটারের সাথে কানেক্ট করে কম্পিউটারের মাধ্যমে চালাতে পারবেন, কম্পিউটার স্ক্রিনে মিরর করতে পারবেন।